বলো হরি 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 বলো গুড্ডু জয় হরি হরি। পাগলের গুণকীর্তন হচ্ছে মা, আসলে একটু কম কথা বলবো। আর উলুধ্বনি আর জয়ধ্বনিতে হয় মহাধ্বনি। প্রথম উলুধ্বনিতে কি হয়, যে যার সংসার মঙ্গলার্থের জন্য, সন্তানের মঙ্গলার্থের জন্য প্রথম উলুধ্বনি দেওয়া হয়। দ্বিতীয় উলুধ্বনি যতদূর যায় ততদূর অশুভ কিছু থাকে না। আর তৃতীয় উলুধ্বনি আমার কিরণ বিহারী দয়াল হরির কর্ণে গিয়ে পৌঁছায়। তাই সকলে একসাথে হরি বলো হরি বলো, একবারে হরি বলো, একবার হরি বলো হরি বলো, হরি বলো হরি বলো, হরি বলো হরি বলো, হরি বলো হরি বলো হরি বলো জয় হরি হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। ভাবে পাগল যত জনা, কবি ভাবির পাগল যত জনা, গোলায় পড়ে ঘুরছে বলে আমার যে পাগল বলে, আমারে যে পাগল বলে। এই ভবের পাগল যত জনা, ওরে ভবের পাগল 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 পাগল। এই ভবের পাগল যত জনা, গোলাই পড়ে ঘুরছে বলে আমারে যে পাগল বলে, আমারে যে পাগল বলে। ভাবের পাগল রসির পাগল, ভাব দিয়ে করেছে পাগল। আরে ভবের পাগল ওরে রসে হরি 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 বল হরি বল হরি বল। রসে
ভাবের গোল ভাবের গোল বিরক্তি লেগে ওই মন গেছে মোর মানুষের আগে আমারে যে পাগল বলে আমারে যে পাগল বলে আরে আমি যেদিন করিলে ওই রূপ দর্শন আমার কেড়ে নিল ত্রিতাপস আমি যেদিন করবে ওই রূপ দর্শন কেড়ে নিল ত্রিতাপস ওই আমি মানি না আমাদের শাসনারে মানি না আমাদের শাসন লাগটার কি ভয়ে বারবার বলে জয় হরি হরি বল হরি বল হরি বল আমি মানি না কামাদের শাসন আমি মানি না ওই কামাদির শাসন আমি মানি না কামাদের শাসন আমি মানি না ওরে কামাদি
আমি মানি না কামাদিন শাসন ওরে লঙ্কার কি ভাই আমি মানি না কামাদির শাসন বারবার বলে ওরে আমার যে পাগল বলে আমার যে পাগল বলে ওই খ্যাপা পাগল রশির বন্ধু আচার না চার সমতু পাগল রে খাপা পাগল খাপা পাগল ওরে রসে এবার বাড়িয়ে দিচ্ছে ওই গানের জয় হরি হরি বল হরি বল হরি বল হরি বল আমাদের যে পাগল বলে পাগলকে সবার ঊর্ধ্বে রেখেছে দয়াল হরি সবই তো পাগলের গান না আমি নিতান্ত ছোট পাগল কেমন ছিল আমার বিচারের পাগল মনে মনে ভেবেছে তাই যে আজ একটু বাবা গুরুচাঁদকে দেখতে যাব কেমন ভাবে একটা গামছা চোখে বেঁধে বিচরণ আমার হরি বলে বলতে বলতে চলেছে অন্ধের মতো যেতে যেতে পাগল আমার পথ হারিয়ে এক বৃক্ষের নিচে বসে পড়েছে আর মনে মনে ভাবছি গুরুচাঁদ বান্ধব তোমায় হয়তো আমি ভালোবাসতে পারিনি যদি ভালোবাসতে পারতাম অন্ধের মতো তাহলে আমার দৃষ্টি পথ আমার ঠিক থাকতো এই ভক্তের ক্রন্দনকে আমার দয়া ভরি দেখতে পারে সহ্য করতে পারে না এমন সময় 7 বছরের এক বালক এসে বলছে বিচরণ তুমি পথের দাঁড়িয়ে এমন ভাবে কাঁদছো বাবা শোনো তুমি এই পথ দিয়ে সোজা হেঁটে যাবে দেখতে পাবে গুরুচাঁদ বসে আছে ওরা কান্দি পৌঁছে যাবে বিচরণ আমরা যখন পৌঁছেছে দেখছে বাবা গুরুচাঁদ বসে আছে গুরুচাঁদ আমার এসে বলছে বিচরণ আর কত পাগলামো করবি তোর পাগলামো যে আমি আর সহ্য করতে পারছি না অবিচরণ তুই আর কত পাগলামো করবি
বিচরণ সেদিন বলেছিল, বাবা বাবা গো, এই বিচরণ, তোমার বিচরণ একদিন এরকম ভাবে আর থাকবে না। সেদিন এই মাথার কালো কেশর সাদ আমার হয়ে যাবে দুনয়নে, আর সেদিন তোমার বিচরণ ভালোভাবে দেখতে পাবে। আরে পাগল পাগল, বাবা ইচ্ছা থাকবে শ্রীধামে আসতে, কিন্তু আমার এই পা দুখানি সেদিন এমন জড়তায় পড়বে, এই চরণ দুখানি নিয়ে আর হয়তো শ্রীধামে পৌঁছাতে পারবো না। তোমার কি ভাবছো? ওই ভব নদীর পাড়ে যেমন রেশনের দোকানের পর মানুষের পর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তুমি অমর ভাবে দাঁড়াতে হবে। তাই আমার বিচরণ বলেছে, বাবা গো, আজ তুমি কত সুন্দর করে পথ দেখিয়ে আমায় তোমার কাছে এনে পাঠিয়েছ। ও বাবা, কথা দাও, যেদিন তোমার বিচরণের সেই শেষ দিন আসবে, এই প্রাণ পাখি যেদিন চলে যাবে, শেষের দিন আমার উপরে ভব নদী পার করে দিও। নাম দিয়ে দিলাম আমি পাগল, পাগল হয়ে গেলাম। তোমার বউকে তুমি মা বলতে পেরেছো, তুমি নিজে পটি করে নিজে খেতে পেরেছো। পাগল, আমি বন্ধু হয়েছি আর এক ভাইয়ের কেমন ভালো গান গাইছে, তার কেমন করে সহ্য করা যায় আমি করছি। হরিবাসরে ভালো কথা শিখাচ্ছি না, নিজের বাড়ির ভিতরে যত্ন করে রাখছি। অমর, যেদিন প্রাণ তোমার চলে যাবে, সেদিন কি তুমি আর বলতে পারবে? তাই পাগলের বদল দিয়েছে, গানের ছড়া দিয়েছে, এই ভক্ত মাঝারে বিরাজ করে সেই কথাগুলো বলছে, যাতে প্রতিটা মানুষ অনুভব করে পাগল হতে পারে। তাই আমার পদকর্তা পদ দিলে, আরে ওই কাজের পাগল, কাজের পাগল মহানন্দ, আবার গুরু চাঁদে এই কাজের পাগল, আরে মহানন্দ, ওই পদের বিন্দু কাজের পাগল আমার মহানন্দ, আমার গুরু চাঁদে পদার বিন্দু, কাজের পাগল, মহানন্দ, গুরু চাঁদে পদর বিন্দু,
সুরে গান কথা রেডি করো। জয় হরি বল। এখন শেষের মুহূর্তে গান, এখন আমাদের সবার যাবার পেলা। তো বলেছে যেখানে হয় মধুর, এই ভক্তের আগে মনে সেখানে হয় মধুর বৃন্দাবন। মা আজ বড় সুযোগ পেয়েছি, এই সুযোগ আমরা কেউ হাতছাড়া করবো না। আরো অশ্বিনী বিষয় গানে বলেছো বান্ধব, বড় সুযোগ পেয়েছো, কেন বসে রয়েছো? একেবারে হরি বলে বাহু তুলে আনন্দে নাচো, এই হরি ভক্তের কাছে প্রেম ধান নাচো, দেবে প্রেম তুলে হৃদয়। অশ্বিনী কথা বলছো আজকে তোমার দুটো হার ভালো আছে, তুমি দুই বাহু তুলে হরি বলে বলতে পারছো, তোমার দুটো পাও ভালো আছে, তুমি যেখানে মধুর নাম সংকীর্তন হচ্ছে হেঁটে গিয়ে বসে নাম সংকীর্তন শুনতে পারে। ও মা, এমন একদিন আসবে তোমার আর কিছু করার ক্ষমতা থাকবে না, এই দুই বাহু তুলে আর হরি বলে বলতে পারবে না, হেঁটে আর মহাত্মে যেতে পারবে না। সেদিন মনে মনে ভাববে, আহারে কেউ যদি আমাকে একটি বার হাত ধরে ওই মহোৎসবের মাঝখানে রেখে আসতো, ওই মহোৎসবের মাঝখানে ধুলাই গড়াগড়ি দিয়ে আমার এই বাকি জীবনটাকে আমি ধন্য করতে পারতাম, আমার পাশটাকে সুফল করতে পারতাম। তাই আজ যে বাড়িতে অনুষ্ঠানে এসেছি, হয়তো আরো বছর অনেকে আসবে, অনেকে আসতে পারবে না, কেউ থাকবে কেউ থাকবে না। তাই গানের ভাষায় বলছে যার বাড়ি অনুষ্ঠান তারাও একটি ভোটের ভাষায় চেয়ে থাকবে যে আবার কবে এই দিনটা আসবে, মধুর ভক্তের আগমন হবে, আবার আমার বাড়ি ভক্তের আগমন প্রেমের বন্যায় ক্লান্ত হয়ে আমার এই বাড়িটাকে ধন্য করে দেবে। তাই তো গানের ভাষায় বলছে তোমরা দাও দাও আমায় সবে দাও দাও আমায় চরণ ধুলি, তোমরা দাও দাও তোমরা দাও দাও আমায় চরণ ধুলি, ওরে কিছুই আমার অঙ্গে মাতিয়া এই সঙ্গে করি যত করি ভক্ত একবার কৃপা করি, দাও দাও আমায় চরণ ধুলি। ওরে যত হরি ভক্ত হরি বল হরি বল হরি বল, আমার কৃপা করি তোমরা দাও দাও আমায় চরণ ধুলি। ওরে আমার জান ফিরে পাই কি না পাই, এখন সময় থাকতে হরি গুণ গাই। ওরে আমার তোমরা দাও আমায় চরণ ধুলি। চরণ ধুলি, ওরে এই চরণ ধুলি আমার পারে করি তোমরা দাদা আমায় চরণ ধুলি। ওরে এই ধুলি ভগবানের করি, সবে দাও দাও আমায়
চরণ ধুলি ওরে আমি এ জন্মে ও ঠাকুর তোমার চরণে অপরাধী আমি জনমে জনমে ঠাকুর তোমার চরণে হলাম অপরাধী। হবে আমার মতো পাপী নাই রে ভাবে আমার মতো পাপী নাই রে। ওরে আমি শত জন্মের অপরাধী হবে আমার মতো পাপী নাই রে আমি শত জন্মে ওরে অপরাধী আমার মতো পাপী নাই রে। আমার মন রে একবার